শ্রাবণ 1348, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। মেঘ চাপা পূর্ণিমা, আজ সারি সারি মুখ ঢাকা রুদ্যমান আদোয়ে শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন। আলো নিগল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনও দিনেই এমনই শ্রাবণ ক্ষণ কখনো মোহে কানন ভূমি যখন কুজনহীন, সকল ঘরে যখন দুয়ার দেওয়া, একেলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে। শহরে তা অশোভন, শহরে তা অসম্ভব, পথিকের বাধা পথ তারও বেঁধে দেওয়া হয়েছে। কলতলা স্ট্রিট, কলেজ স্ট্রিট, কর্ণওয়ালি স্ট্রিট হয়ে পথিক যাবে। তারই একটা মোড়ে সহস্র নিরুপায় ভিড়ে দাঁড়িয়ে ভিড়ছে। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুমকেতন জয়রথ। মনে হল কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মতে মাতাল হয়ে টানছে সেই যান। টলছে যত তাদের পা, দুলছে তত রথের বিজয় কেতু। হায় রে, যেন লটপট করে বাকুছাল, যেন বিষ রহি রহি করজে। বাধা পথে অগণ্য নগণ্যের জনতা, তারই মুক্তি ঠাকুরের সিধা চলেছে মৃত্যু সন্দর। তার কলতলা স্ট্রিট, কলেজ স্ট্রিট, কর্ণওয়ালি স্ট্রিট পার হয়ে সেই জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু। পলকের তরে চোখে পড়ল তোমার মুখ, মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু। মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাতায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতা চন্দন, তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত। তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল, তাতেই রচিত হলো তোমার মাল্য। করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম বিদায় বন্ধু, বিদায়। মরণের হাতের লীলা কমল তুমি, চলেছ আজ জলস্রোতের তরঙ্গে তরঙ্গে, সদ্য ছেড়া সহস্র দল পদ্মের মতোই ফেসে শোকের বার দরিয়ার অগণিত নগণ নিয়ের নাগালের বাইরে। পরম অভিমানে তারা ছুড়ে ছুড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল। আমি ফুল দিইনি বন্ধু, আমার পথে ফুলের দোকান পড়ে না। আমি বলতে এসেছিলাম হৃদয় বন্ধু শুনো গো বন্ধু মোর, কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছো। তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি। ফেরার পথে পরাজয়ের জয় উল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না, শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে। আজি পিঞ্জর ভোলা মানে কিছু নাহি রে, আর সাথে সাথে রিক্সাওয়ালা ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। নমস্কার।